বন্ধুরা, এই মুহূর্তে আমি লাইভে আসলাম সত্যি একটু ভিন্নধর্মী কিছু আয়োজন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভাবিরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। আসলে এখানে ওনারা কি করছেন এটা আসলে সবার একটি কৌতূহল। আপনারা যারা আমার লাইভে আছেন, ভিডিওতে আছেন, অবশ্যই আপনাদের মনে হবে ইনারা আসলে এখানে কি করছেন। আমার জানা মতে আজকে এখানে একটি বার্থডে পার্টি চলছে। এই যে দেখেন এখানে তারা প্যাভিলিয়ন বানিয়েছেন। সো এই বার্থডে পার্টিতে কেন্দ্র করে আজকে এই ভাবিরা এখানে অনেক সুন্দর কিছু আয়োজন হাতে নিয়েছেন। দেখেন ভাবিরা একই কালারের শাড়ি পরেছেন সব ভাবিরা, এবং সুন্দরভাবে সেজে তারা আজকে এই পার্কে এসছেন। আর ভাইরা মূলত ভাবিদের সঙ্গে ম্যাচিং করে সেম কালারের পাঞ্জাবি পরেছেন। এই যে এক ভাই ওখানে পাশে দাঁড়িয়ে আছে। ওকে, যে আপনারা কিছু বলতে চাইলে বলেন, কোনো সমস্যা নেই। মূলত আজকে এই বাচ্চা এই জায়ানের আজকে আসলে জন্মদিন, শুভ জন্মদিন। সেই শুভ জন্মদিনকে কেন্দ্র করেই আজকে মূলত এই সুন্দর আয়োজন এখানে চলছে, এবং সবাই মিলা অর্থাৎ এই ভাই এবং ভাবিরা, এই যে জায়ানের বাবা এবং জায়ানের আম্মু। ওকে, আর এখানে আসলে আমি কি বলবো, এত ভাবিরা এসে উপস্থিত হয়েছে যে আসলে আমার ক্যামেরায় আমি ধারণ করতে পারছি না। তারপর আমি যতটুকু পারছি, আর যেটা এতক্ষণ আমাদের টপ সিক্রেট ছিল যে আমি কেন এখানে ভিডিওটি করছি, কেন এখানে এসেছি, সেটা হলো যে আজকে এই পার্কে সকাল থেকে ইনারা যে আয়োজনটা করেছেন সেটা হলো এখানে ইনারা রান্না করছেন, এবং এখানে রান্না করে এখানে ইনারা খাচ্ছেন। সেই সাথে সুন্দর যে একটা ভিন্নধর্মী আয়োজন, এই যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এইবার। এই যে দেখেন এখানে জিলাপি বাজার চলছে। বাংলাদেশে পথে প্রান্তরে, গ্রামে গঞ্জে, বাজারে যেভাবে মূলত যারা জিলাপির ব্যবসা করে থাকেন, বিক্রয় করে থাকেন, যেভাবে জিলাপি বানান মূলত সেম সেই স্টাইলে এখানে দেখেন সুন্দর চুলায়, আমেরিকার মতো জায়গায়, নিউ ইয়র্ক স্টেটের নিউ ইয়র্ক সিটির কুইন্স বোরোতে, অর্থাৎ সুন্দর একটি নদীর কাছে রেনি পার্কে নদীর ধারে ভাবিরা বসে যে জিলাপিটা ভাজতেছে, এটা সত্যি সত্যি অকল্পনীয় এবং একটি ভিন্নধর্মী অনুভূতি আমার কাছে লাগছে। আমার মনে যারা আমার ভিডিও দেখছেন তাদেরও কাছে এটা সত্যি একটি ভিন্নধর্মী কিছু মনে হচ্ছে। এই যে সবাই এখানে সারিবদ্ধভাবে জিলাপি বানানো দেখছেন এবং খাচ্ছেন, সবাই এনজয় করছেন। আমরা ওকে, এই যে এই যে জিলাপিগুলো ভাজতে ভাবিরা, এই যে জিলাপি যেগুলো হয়ে গেছে সেগুলো এখানে রাখা আছে ট্রের মধ্যে। এখানে যার যার প্রয়োজন হচ্ছে তারা নিয়ে খাচ্ছেন। আচ্ছা, ভাবিরা যদি কেউ কিছু বলেন, যদি বলতে চান বলেন আপনাদের। আমার খুব ভালো লাগছে এখানে এসে আজকে ভাবিদের সব একই রকম শাড়ি, সেটা বেশি ভালো লাগছে। তারপর এত সুন্দর শাড়ি, তারপরে এত সুন্দর জিলাপি, কি ফুরে আজকে আমরা রান্নাও করছি তারপরে তোমার হচ্ছে হ্যাঁ শুনছি তো, আসতে আমার ভিডিওতে চলে আসছে, সমস্যা নেই। এটা মানে খুব টেস্টি খাবার আমাদের আছে এই অঞ্চলে। আলু ভাজি, ডাল, কলাইয়ের ডাল, প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা শুনলেন ভাবিরা আসলে কোথা থেকে এসছে, বাংলাদেশে কোন অঞ্চল থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে, সেটা আপনারা জেনে গেছেন। মূলত এনারা বৃহত্তর রাজশাহী থেকে এসছেন, অর্থাৎ চাপাই অথবা রাজশাহীর সব ভাবিরা এখানে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, সেই সাথে নাটোরের বনলতা সেন, আমাদের মলি ভাবিও এখানে এসে উপস্থিত হয়েছেন। ওই পাশে নাটোরে কিছু মানুষ আছে, আমার একজন পরিচিত নূপুর, এখানে জিয়া ভাবিও নাটোরের। হ্যাঁ, সো হ্যাঁ না সেটা তো আসলে হঠাৎ করে ভাবি আপনাদের মাথায় এটা মানে কিভাবে আসলো যে পার্কে বসে আপনাদের জিলাপি ভাজতে হবে? আসলে আমার এই বান্ধবী মিষ্টিতে খুবই ভালো মিষ্টি বানায়,
শুধু এখন না, ও আমাদেরকে রোজা ইফতারিতে সবসময় জিলাপি, তারপর আরো কালো জাম ওর হাতে খুবই ফেমাস আমাদের মধ্যে। এর আগেও পিকনিকে করে খাওয়াইছে। তো আমি কালকে বলতেছি তুই কি কালো জাম বানাইছিস, বলে যে না। তখন ওর মানে মন খারাপ লাগছে। সকালে ও জাস্ট এটা প্ল্যান করছে তাহলে ওদেরকে গরম গরম জিলাপি। এবং সুপার ডুপার হিট হয়েছে প্ল্যানটা। সুপার ডুপার হিট। থ্যাংক ইউ মলি, থ্যাংক ইউ। So, প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন কেন এবং কিভাবে তারা এই সুন্দর আয়োজনটা আজকে হাতে নিয়েছেন। সো আজকে আসলে এই পার্কে অনেকগুলো ইভেন্ট চলছে, বিভিন্ন জায়গায় দেখেন। এই যে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বিভিন্ন জায়গায় যার যার মতো যার যার গোত্রে তারা বসে গেছেন। বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন ন্যাশনের মানুষগুলো এখানে বসে গেছে। কেউ গরুর মাংস রান্না করছে, কেউ খাসির মাংস রান্না করছে, কেউ বারবিকিউ করছে, কেউ জিলাপি ভাজতেছে, কেউ পিকনিক করছে। আসলে এখন আমেরিকায় মূলত সামার টাইম, অর্থাৎ গ্রীষ্মকালে মূলত আমরা এখানে বেশ কিছু সময় আমরা আনন্দ ফুর্তি করে থাকি। তারই একটা অংশ বিশেষ আজকে আমাদের এই আয়োজন। বন্ধুরা, আজকের এই সুন্দর আয়োজনকে আরও মাধুর্যপূর্ণ করে তুলেছে সেই গরম গরম জিলাপি ভাজার সাথে এখন ভাবিরা ভাবছেন গরম গরম পেঁয়াজু। যে পেঁয়াজুটা মূলত গ্রামে গঞ্জে বাজারঘাটে আমরা খেতাম। অনেক মুরব্বীরা মূলত রাস্তাঘাটে বসে এই পেঁয়াজুগুলো ভাজতেন এবং আমরা কিনে কিনে খেতাম। সেই পেঁয়াজু মূলত আমেরিকার নিউ ইয়র্ক স্টেটের নিউ ইয়র্ক সিটির রেনি পার্ক, নদীর ধারে যে একটি রেনি পার্ক আছে, সেই পার্কে ভাবিরা সেই পেঁয়াজুগুলো ভাজতেছেন এবং সবাই এই যে যার যার মতো যার যার অবস্থানে বসে পেঁয়াজু জিলাপি এগুলো খাচ্ছেন এবং সবাই এনজয় করছেন। এই যে আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। সব ভাবিগুলো একই কালারের অর্থাৎ রেড কালারের শাড়ি পরেছেন। ভাইয়েরা রেড কালারের ভাবিদের সঙ্গে ম্যাচিং করে রেড কালারের পাঞ্জাবি পরেছেন এবং সুন্দর সাজে তারা আজকে এখানে সেজে, শুধু তারাই সাজে নাই, পুরো পার্ক পুরো আজকের এই রেনি পার্কে তারা সুন্দর সাজে একেবারে সাজিয়ে ফেলেছেন। এই যে পেঁয়াজুগুলো ভাজা আমি আবারও দেখাচ্ছি, সত্যি একটি ভিন্নধর্মী এবং অসাধারণ একটি আয়োজন আজকে এখানে। কাছে দূরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে চ্যানেল হেলাল ইউএসের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই যে এখানে একদিকে ভাজা হচ্ছে, আরেকদিকে উঠানো হচ্ছে টেতে। এই যে এগুলো হয়ে গেছে। আর এখানে আরেকটি দুটো চুলা চলছে। এখানে আরেকটি চুলায় এই যে আরেক ভাবি এখানে ভাজতেছেন। এই যে সুন্দর, অনেক সুন্দর কালার এসছে, তেলের উপরে ভেসে আছে পেঁয়াজুগুলো। আমার মনে অনেক সুস্বাদু হবে। এই যে ভাবিরা ভাজতেছেন। সরি, এখানে মূলত কেক কাটার আয়োজন চলছে। আজকে যে শুভ জন্মদিন, তার কেক কাটার আয়োজনটা চলছে। এই যে সবাই যার যার অবস্থানে বসে এনজয় করছেন, খাচ্ছেন, পেঁয়াজু খাচ্ছেন, জিলাপি খাচ্ছেন, গরুর মাংস এখানে স্পটে রান্না, সেই গরুর মাংস, ভাত সব মিলিয়ে ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তার আয়োজন করেছেন ভাবিরা এখানে। এই যে তরমুজ, যার যার মতো তরমুজ নিয়ে আসছেন। আর সবচেয়ে বড় কথা, এখানে কস্কো নামে একটি হোলসেল দোকান আছে এই পার্কের সাথে। কারো কিছু প্রয়োজন হলে আসলে দূরে কোথাও যেতে হয় না, পাশেই কস্কো হোলসেল দোকান। সেখানে ঢুকলে মানুষের জীবনের নিত্য প্রয়োজনীয় সব কিছুই এখানে মূলত পাওয়া যায়। নিউ ইয়র্ক সিটির কুইন্সের রেনি পার্কে আমরা অবস্থান করছি। বন্ধুরা, আজকের এই আয়োজনটা পার্কে অর্থাৎ স্পটে বসে জিলাপি ভাজা এবং পেঁয়াজু ভাজা, এটা সত্যি আজকের এই আয়োজনকে অনেক অনেক সুন্দর করে তুলেছে এই দুটো আয়োজন। আর এনাদের মূলত মূল আয়োজন আজকে শুভ জন্মদিন। যে বাচ্চার শুভ জন্মদিন সে
ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা সবাই সেই বাচ্চার জন্য শুভ কামনা করব আজকের এই তার শুভ জন্মদিনে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে সুন্দর সুন্দর নতুন নতুন বেশ কিছু ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।